ইস রে। ফ্লিপ কিং আমি রে আমি অল্প করে নিস। হ্যাঁ প্রথমে খাই না আমি বিরিয়ানি তো থাকা যাচ্ছে না। এবার আমার আল্লাহ নিপু অল্প করে নিস। হ্যাঁ অল্প করে। প্লেটটা লাগাই নিতে পারবি, সমস্যা নাই, যতটুকু নিতে পারো। শেষ চান্স, শেষ, নষ্ট করা যাবে না, নষ্ট করা যাবে না। সেকেন্ড চান্স হচ্ছে আমার, মাটিতে বলে তোলার দরকার নেই, ঠিক আছে? নিপু তো নিয়ে গেল, দেখা যাক কি হয়। বিরিয়ানি গোস্ত কোন পাশে? কোন পাশে নিবে? আমাদের জন্য রাখিও ইয়া নিও না প্লেটটা ছোট হয়ে গেছে আমার জন্য, আমি একটি খাদক মানুষ। আল্লাহ আমার জন্য আমিও পাবো আমার বাবা সেই মজা, সেই অস্থির। এই আমার প্লেটটা দিকে রাখো। একটা তো আমার রেডি রেডি। হয় না ইয়েস মানে তোমার হবে না শেষ শেষ চান্স শেষ। তুমি যতটা তুলতে পারো। আমি খাবো আর খেলবো। আমার প্লেট চেঞ্জ করে নিও না, আমারটাতে গোস্ত ছিল। আমার প্লেটটা তাড়াতাড়ি আমার কাছে আনে দাও অল্প করে দিবা হয়ে গেছে আরে সব তো নিয়ে গেল। আমি আজকে ইয়েস ওরে ইস রে। আপনি তো প্লেট ভাঙিয়ে দেবেন আমাদের। আর যাবে না হয় ইস তুমি আনিও না ঠিক আছে আমি নেব এই যে আমার হয়ে গেছে শ্রী এবারে হবে, হলো না। আমি তোমার কার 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 কার, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওরে ভাই আমার বাতি থাকে ওটা, এটা ওটা হচ্ছে আড়াই ডলার সার্ভিসটা। সামনে নিও না পাবলিক ইয়েস এটা সব বস্তু নিয়ে যাচ্ছে। বিরিয়ানিটা যে হয়েছে না সেই জোস। আমি এই পাশ থেকে আমি তো পাচ্ছি না আমরা গোস্ত গেলাম আছে। আল্লাহ দিবালে হইছে হইছে কেমন সব নিয়ে গেল হয়ে গেছে। কোথা না না সমস্যা নেই, শোধ করে দিও। হ্যাঁ আমার আমার এই প্লেটটা রাখ না, না প্লেট রাখা যাবে না এটা রাখ, পড়ে চলে যাবে আমার। হ্যাঁ প্লেটটা আমাদের ছোট হয়ে গেছে, প্লেটগুলো না। আমার তো এখন না হলে চলবে, আমার কাজ হয়ে গেছে। রাশি খুলছে, আমি কিন্তু বুঝতে পারবো তোমার কাছে। এই পাশ থেকে নাও, এই পাশ থেকে নাও, তাহলে তোমার সুবিধা হবে। প্লেটটা লাগাই তুলতে পারো, এখানে লাগাই তোলো। এটা রাখে দাও, এখানে নিচে রাখো, নাহলে উঠবে না, এমনি দিয়ে দাও। ঠিক আছে, এগুলো আমরা তুলে নিবো পরে। খাও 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 তোমরা খাও। ফ্লিপ কিং আমি রে আমি পাইছি তো, আমি পাইছি। আমারটা কেউ বাড়ান না নাকি? গোস্ত নাকি আমি? এবারে আমার
যেটা নিও আমার জন্য রাখো আমার পাচ্ছে হয়ে গেছে এটা তো রাখা কেউ পাইও না তোফা এই তোফা করে আমি ওই না আমার কে কে এটাই তো পাই দিতে তো তোমার বোনের জন্য একটু রাখো এই দুটো প্লেটটা লাগাই না এই না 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 হবে না বোকামি আমি যার একটা নিলাম ওটা কই গেল ইয়েস এটা খাই ইয়েস এটা খাই এবার আমার পালা ওরে কষ্ট আমাকে দিও করে আমি দিব না এটা বোতলটা আমার লাগি বোতল নষ্ট করে দিও। জীবন তো এই আমার কিন্তু তো বেরিয়ে তোফা আমার হয়ে যাবে ঠিক আছে